আসসালামু আলাইকুম, পোল্ট্রি ফার্মিং টেকনিক্সে আপনাদের স্বাগতম। এটা হচ্ছে আমাদের লেয়ারের খামার, প্রায় ১,৫০০ লেয়ার রয়েছে। এটা ডিম পাড়া প্রায় শেষের দিকে। ওই যে মুরগিগুলো বাছাই করছেন আমাদের মঞ্জুরুল আলম বাচ্চু আঙ্কেল, বাছাই করে দেখছেন কোনগুলো ডিম পাড়া আর কি হয়ে গেছে আর ডিম পারবে না, এগুলোকে আমরা আলাদা করে অন্য জায়গায় রেখে দিচ্ছি। জায়গা থেকে এনে আমরা আমাদের এই যে ছোট একটা আর কি খামার করা হয়েছে, যেখানে কিনা বাতিল মুরগিগুলিকে রেখে দেওয়া হয়। তো আমরা এখানে এনে জমা করে রাখছি, ইনশাল্লাহ এগুলোকে পরবর্তীতে বিক্রি করে দিব। আমাদের এই যে এই ছোটো যে খোপটা আর কি খামার, ছোট খামার, এখানে আর কি এনে রাখা হয়, যেটা আমাদের বাড়ির সামনেই। তো এখন আমরা যাচ্ছি আমাদের সোনালী হাইব্রিড ৩০০০, যেটার ভিডিও আপনাদের সঙ্গে রেগুলারই শেয়ার করছিলাম। তো এই ভ্যানটি হচ্ছে আমাদের খাদ্য আনা নেওয়া করার জন্য, বিশেষ করে গোডাউন থেকে, যে গোডাউন দেখতে পাচ্ছেন, গোডাউন থেকে খাবার ভ্যানে করে বিভিন্ন খামারে নিয়ে যাওয়া হয়। অর্থাৎ আমাদেরই যে কয়েকটা খামার আছে, এই খামারগুলোতে খাবার বহন করা হয়। তো আজকে আমাদের ৫২তম দিন চলছে সোনালী হাইব্রিডের। আসলে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে বাজারের পরিস্থিতি ঈদের পরে কেমন থাকবে, বা মানে ঈদের সময় বাড়বে কি না। তো বাজারের পরিস্থিতি আসলে ঈদের পরে যে কেমন থাকবে এটা তেমন একটা বলা যাচ্ছে না। কেননা বাজার আপ ডাউন করে, আবহাওয়ার উপরেও নির্ভর করে কিছুটা। যেমন অতিরিক্ত বৃষ্টি বা এই ধরনের ইয়েতে কিন্তু বাজার ডাউন হয়ে যায়। তারপরে নানান দিক দিয়ে আর কি নানান দিকে নির্ভর করে বাজার ওঠে বা নামে, এ ধরনের আর কি দাম বাড়ে কমে। তো আর আজকে একটা কথা বলেছিলাম যে একটা দুইটা মোরগ, যেটা কিনা সর্বোচ্চ বড় পর্যায়ে, সেটা ওজন দিয়ে আপনাদেরকে দেখাবো। তো এখন আমরা মোরগ ধরে ইনশাল্লাহ ওজন দিয়ে দেখাবো যে সর্বোচ্চ পর্যায়ের মোরগ কতটুকু ওজন এসছে। একটা মোরগ আর কি বাছাই করে ধরা হয়েছে, তো এটা মনে হচ্ছে যে বড় হবে। আমাদের টার্গেট আছে 1 কেজির উপরে হয় কি না। তো এটাকে পাখ মুড়িয়ে দিচ্ছি, দিয়ে দেখাচ্ছি কতটুকু হয়। এই মোরগ এই হচ্ছে মাশাআল্লাহ 1 কেজি 5 গ্রাম, 1 কেজি 5 গ্রাম একটাতেই 1 কেজি 5 গ্রাম। এবার এই পাশে দেখি যে সর্বোচ্চ একটা দুইটা মোরগ ধরে যে কতটুকু ওজন আসে। তো এইটা থেকে দুইটা ধরা হয়েছে, আমরা একটা একটা করে দেখি কতটুকু ওজন আসে। প্রথমে এই একটা দেই, দেখতে পাচ্ছেন এই একটা দিয়েছি। এই একটার ওজন এসছে আলহামদুলিল্লাহ 1 কেজি 50 গ্রাম, 1 কেজি 50 গ্রাম। আমরা আরেকটা দিয়েছি, এই একটার ওজন হচ্ছে, এখানে কিন্তু একটা রয়েছে, দেখতে পাচ্ছেন যে আমরা পাটটাকে মুড়িয়ে দিয়েছি যাতে মুরগি আর কি না চলে যেতে পারে। একটা দিয়েছি, একটার ওজন হয়েছে মাশাআল্লাহ 1 কেজি 22 গ্রাম। তো আমরা আজকে 1 কেজি 22 গ্রাম ওজনেরও পেয়েছি, পাশাপাশি কিন্তু আমরা 1 কেজি 50 গ্রাম ওজনেরও পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আমাদের সর্বোচ্চ পর্যায়ের যে মোরগগুলো রয়েছে সেগুলোর ওজন আর কি 1 কেজির উপরে আছে আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের 52তম দিন চলছে, আলহামদুলিল্লাহ মুরগি খুবই ভালো আছে। আর বিশেষ করে যদি ইনশাল্লাহ দাম ভালো থাকে তাহলে আমরা কিছুদিন পরে ইনশাল্লাহ বিক্রি করে দিব। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। আর আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন, এবং অবশ্যই আপনাদের জিজ্ঞাসা কমেন্টসে করবেন। আপনাদের যে কোনো জিজ্ঞাসারই সঠিক জবাব দেওয়ার চেষ্টা করা হবে ইনশাল্লাহ। আজকের উপস্থাপন এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।